আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল কুকিং ডায়েরি বাই মুক্তা। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হাজির হয়েছি কেএফসি স্টাইল, বলবো না, কেএফসির মতো দেখতেই চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। আমরা তো দেখি বাইরের লেয়ারটা যতটা ক্রিস্পি আর যতটা সুন্দর হয়, চিকেনটা খেতে কিন্তু নাকি অতটাই মজা লাগে। পার্সোনালি আমার কাছে চিকেন ফ্রাইয়ের জন্য উপরের কোটিংটা যতটা ভালো হবে চিকেনটা খেতে অনেক ভালো লাগে। অনেকে আছে এই কোটিংটা বেশি মোটা করেন, অনেকে চিকন করেন। সবার পছন্দ অনুযায়ী আজকে হাজির হয়েছি দেশীয় স্টাইলে চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। ঘরোয়া তৈরিতে কীভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি চিকেন, এখানে আমি 10 থেকে 12 পিস চিকেন নিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি প্রয়োজনীয় মশলা দিয়ে দিচ্ছি, যেমন মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া। এখানে আমি কি পরিমাণগুলো ইউজ করেছি আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এখানে লবণ দিয়েছি স্বাদ মতো। সব কিছু চিকেনের পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। অরিগানো দিয়েছি এখানে খুবই সামান্য, টেস্ট অনুযায়ী, চাইলে আপনারা বাদ দিতে পারেন। তারপর ভিনেগার দিয়েছি আমি এখানে 2 চা চামচের মতো। ভিনেগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চিকেন ম্যারিনেশনের ক্ষেত্রে এখানে আমি ইউজ করেছি সয়া সস 2 চা চামচ। সয়া সস থাকলে অবশ্যই সয়া সস দিবেন এবং চাইলে ফিশ সসও দিতে পারেন, না থাকলে বাদ দিতে পারেন। আদা বাটা দিয়েছি 1 চা চামচ, রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, সামান্য, মোট এখন আমি 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা আমি পরিমাণটা বলবো না অ্যাকুরেটভাবে, আপনারা চিকেন অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তবে গুঁড়ো মশলাটা 1/2 চা চামচ করে দিলেই হবে। আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়ে মিক্স করে নিতে পারেন বা হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে পারেন। এটা আপনি ম্যারিনেশনের জন্য রেখে দিবেন 3 থেকে 4 ঘন্টা। অবশ্যই ভালো টেস্টের জন্য 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেশন করে রাখতেই হবে। 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। তারপরে আমি 4 ঘন্টা পর ফিরে আসলাম ময়দার প্রিপারেশন। এখানে 2 কাপের মতো ময়দা নিয়েছি, লবণ নিয়েছি, তারপর সামান্য অরিগানো নিয়েছি সব টেস্ট অনুযায়ী, গোলমরিচের গুঁড়ো নিয়েছি এখন 1/4 চা চামচের মতো। আমি একটু বাড়িয়ে নিয়েছি। এখানে শুকনো মরিচের গুঁড়ো নিয়েছি, আমরা রান্নায় যেটা ব্যবহার করি ওটা নিয়েছি 1.5 চা চামচের মতো। আপনারা চাইলে এখানে 2 চা চামচ ইউজ করতে পারেন ঝালের স্বাদ অনুযায়ী। কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চা চামচ। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হলো এটা দেওয়ার ফলে উপরের কোটিংটা অনেকটাই ক্রিস্পি হবে এবং খেতেও অনেকটা ভালো লাগবে। ক্রিস্পি চিকেন ফ্রাই যেহেতু উপরের অংশটা ক্রিস্পি না হলে কিন্তু খেতে মজা লাগবে না। ভালোভাবে মিক্স করে নিলাম। এই ময়দার মিক্সচারটা আপনারা যখন চিকেনটা কোট করবেন তখন ময়দাটা আগে কোট করে রাখলে বা মিশিয়ে রাখলে এটার ফ্লেভারটা আবার খেতে কিন্তু ভালো লাগে না। এর জন্য যখন কোট করবেন তখনই ময়দাটা মিক্স করে নেবেন। আমি ম্যারিনেশন করা চিকেনটা আমি 2টা চিকেন দিয়ে দিলাম ময়দার ভিতরে, ভালোভাবে কোট করে নিব। তারপরে আমি নরমাল পানি নিয়েছি, এখানে একটি ডিপ বলের মধ্যে পানি নিয়েছি। এখন এখানে আমি 10 সেকেন্ডের জন্য ভিজিয়ে রাখবো। শুধু 10 সেকেন্ডের জন্য ভিজিয়ে রাখলে হবে। সামান্য একটু বুদবুদ আসা শুরু করলে আমি তুলে নেব। পানিটা আমি ভালোভাবে ঝরিয়ে নেব না, হালকা একটু পানি থাকবে চিকেনে, এটা দিয়েই কোট করতে বেশি সুবিধা হবে। তারপর আমি আলতো হাতে এটা ভালোভাবে কোট করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে কোট করে নিচ্ছি। আসলে চিকেনের লেয়ারটা উপরে ক্রিস্পি লেয়ারটা হয় এটা কোটের উপরে, আপনি হাত যতভাবে ঘুরোতে পারবেন সুন্দর করে উপরের লেয়ারটা অনেক সুন্দর আসবে। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কোট করে নেওয়া হয়ে গেছে। খুব শক্তভাবে দলে নেওয়া বা মথে নেওয়া যাবে না, আস্তেভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিলে উপরে সেই ক্রিস্পিনেসটা চলে আসবে এবং উঠানোর আগে একটা ঝাঁকি নিয়ে দিবেন। তারপরে আমি আবার চিকেন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি 2 পিস চিকেন দিয়ে দিচ্ছি। আমি পুনরায় কাজটা রিপিট করব। প্রথমে আলতো ময়দাটা ঝাঁকিয়ে নিলাম, তারপর পানির মধ্যে আমি ডুবিয়ে নিব, 10 সেকেন্ডের জন্য ধরে রাখবো। তারপর আমি আবার ময়দার মধ্যে কোট করে নিব। ময়দার মধ্যে কোট করে নেওয়াটাই কিন্তু আসল কাজ। পানিটা পুরো না ঝরিয়ে আমি ময়দার মধ্যে দিয়ে দিব। তারপর আমি হাত দিয়ে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কোট করে নিব। তারপর উপরের অংশটা সুন্দর একটা লেয়ার চলে আসবে।
এই কাজটা আপনারা একটু আস্তে ভিডিওটা ফলো করে নেবেন। তারপরে কোট করে না হলে একটু ঝাঁকি দিব, উল্টোভাবে ঝাঁকি দিলে একটা সুন্দর একটা লেয়ার চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো কোট করে নেওয়া হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো চিকেন করে নিয়েছি। তারপরে আমি চলে আসছিলাম চুলায়। একটি ফ্রাইং প্যানে আমি দিয়ে দিয়েছি তেলে ভাজার জন্য তেলটা যখন এই পর্যায়ে গরম হয়ে যাবে তখনই চিকেনগুলো দিয়ে দিবেন। ঠান্ডা তেলে কখনোই চিকেন দিতে যাবেন না, তাহলে উপরের লেয়ারটা নষ্ট হয়ে যাবে। চিকেনটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতগুলো বুদবুদ আসছে চারপাশ দিয়ে। এই অবস্থায় চিকেনগুলো দিতে হবে। টেম্পারেচারটা ঠিক না থাকলে এই চিকেন কোট যতই ভালো হোক না কেন, আপনার ভাজাটা যদি ভালো না হয় তাহলে চিকেনটা খেতেও মজা হবে না, আর উপরের কোটিংটাও নষ্ট হয়ে যাবে। আমি এখানে 3 পিস চিকেন দিয়ে দিয়েছি। বেশি চিকেন দিয়ে নাড়াচাড়া করতে কষ্ট হবে, সেজন্য 3 পিস চিকেন দিয়ে দিচ্ছি। তারপরে আমি প্রথম এক সাইড 3 মিনিটের জন্য ভেজে নিব, তারপরে আমি আবার উল্টে দেব। এই কাজটা আপনারা দেখে বুঝে নেবেন, বা ঘড়ি ধরে চাইলেও দেখে নিতে পারেন চুলার টেম্পারেচারটা যদি সেম থাকে। তারপরে আমি চিকেনটা যদি ফ্রোজেন করতে চান তাহলে এই পর্যায়ে তুলে নেবেন। জাস্ট 3 থেকে 4 মিনিট আপনারা ফ্রাই করে নিয়ে তুলে নেবেন। এই অবস্থায় আপনি যে কোনো চিকেনটা ঠান্ডা করে টিস্যু দিয়ে তেল শুষে নিয়ে এয়ারটাইটে ভরে রেখে দিতে পারেন। আমি চিকেনগুলো আবারও পুনরায় ভেজে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি চিকেনগুলো কীভাবে আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চিকেনগুলো দিয়ে নিচ্ছি, তারপরে আমি আবার উল্টে দিব। 2 মিনিট হওয়ার পর 2 মিনিটের পর আমি চিকেনগুলো উল্টে দিচ্ছি। আমি যেহেতু একসাথে অনেকগুলো চিকেন ফ্রোজেন করব, সেই জন্য আমি কিছুটা আগে ভেজে নিয়েছি, এখন কিছুটা ভেজে নিয়েছি। 3 মিনিট থেকে 4 মিনিটের বেশি আপনারা ভাজবেন না চিকেনটা যদি ফ্রোজেন করতে চান। এই অবস্থায় আপনি একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে, অবশ্যই ডিপ ফ্রিজে ঠান্ডা করে রেখে দিবেন। এটা আপনি প্রয়োজন মতো যখন মনে হবে ভেজে খেতে পারবেন। তারপর আমি বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেন আমাদের ভাজতে 8 থেকে 9 মিনিট সময় লাগবে। প্রথম পর্যায়ে চিকেনটা যখন উপরের লেয়ারটা ভাজা হবে তখন আপনারা চুলাটা একদম মিডিয়াম লো করে দিবেন, যাতে চিকেনটা ভিতরে সিদ্ধ হয়ে যায় এবং উপরের অংশটা কালো না হয়ে যায়। এই পর্যায়ে চিকেনটা ভেজে নিলে ভিতরে প্রপারভাবে সিদ্ধ হবে, উপরের কালারটাও সুন্দর থাকবে। আমি বাকি চিকেনগুলো এভাবেই ভেজে নিচ্ছি। আপনাদের ভাজার ভিডিওটা আমি বেশি করে দেখাচ্ছি এই জন্যই, অনেক সময় আমরা দেখা যায় যেহেতু এটা কাঁচা চিকেন, ভাজতে কম সময় নিলে আমাদের চিকেনটা ভিতরে কাঁচা থেকে যায়। আমাদের রেডি হয়ে গেল চিকেন ফ্রাই, মজাদার ক্রিসপি চিকেন ফ্রাই। এটা দেখে বোঝার কোনো কায়দায় নেই, এটা কোনো নামি দামি কোনো ব্র্যান্ডের চিকেন না। বাসায় যদি এইভাবে তৈরি করেন চিকেনটা খেতে হবে অনেক বেশি মজাদার। এরপর বাইরে থেকে আর চিকেন ফ্রাই কিনে খাবেন না। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চিকেনটা কতটা ক্রিস্পি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর চিকেনটা ভাজার পর কখনোই ঢেকে রাখবেন না, খোলা জায়গায় রেখে দিবেন একটা টিস্যুর মধ্যে। চিকেনটা অনেক বেশি ক্রিস্পি থাকবে অনেকক্ষণ ধরে। আমি চিকেনটাকে আপনাদের সাথে ভেঙেও শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমাদের চিকেনগুলো একদম রেডি। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন বাসায়, অনেক বেশি মজা হয় এবং কম উপকরণ, আপনাদের বেশি কোনো উপকরণ দরকার হবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।